আসলে আসসালামু আলাইকুম। আসলে আজকে এসপ্রেসো বা গাওয়ার মেশিন সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। সেটা হচ্ছে এখানে দেখেন আপনাদের এসপ্রেসো আপনাদের কফি যেগুলো অনেকগুলো গরম থাকে, অনেকগুলো ঠান্ডা থাকে। ঠান্ডাগুলোর জন্য ঠান্ডা যে জুসগুলো বা ঠান্ডা আইস আমেরিকানো, আইস লাতে, আইস স্প্যানিশ, স্যাফ্রন, জাফরন, যেটাই হোক, এটার জন্য এটা ব্যবহার করা হয়। এসপ্রেসো মেশিন এটা ব্যবহার করা হয়। এটা আপনারা দেখতে পারেন, এটা আসলে অনেক সুন্দর এসপ্রেসো মেশিনটা। এটা হচ্ছে আপনার বা বাড়িতে জন্য, ঠান্ডার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে গরমের জন্য। গরম আপনারা কাপাচিনো, মিকাতো, এসপ্রেসো, আপনার মানে গরম যে কোনো গাওয়ার জন্য এটা ব্যবহার করা হয়। লাতে, স্প্যানিশ, আমেরিকানো, আমেরিকানো যেটা হার ওইটা, এটার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। এখানে আরেকটা মেশিন আছে, এটা যাকে বলা হয় মেজারমেন্ট। আপনার গাওয়া মেজারমেন্ট করার জন্য, আপনার গাওয়াটা ভালোবাসার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। তারপরে আপনি এখানে আসেন যে মেশিনটা সম্পর্কে আসলে সবার জানা দরকার। মেশিনটা আসলে অনেক চমৎকার, ডিজিটাল মেশিন। এটাতে আপনার যে স্কুপার আছে, এগুলোকে বলা হয় মানে ডাবল স্কুপার বা ডাবল স্কুপার বলতে সিঙ্গল স্কুপার যেহেতু আছে, ডাবল স্পিকারও আছে। এটা ডাবল, এটাও ডাবল, এটাও ডাবল। এখানে আমরা আসলে ডাবল ব্যবহার করি, সিঙ্গেলও আছে, তবে সিঙ্গেলটা আমরা বেশি ব্যবহার করি না। আর সিঙ্গেল স্কুপার হচ্ছে এটাকে আমরা সিঙ্গেল স্কুপার বলি। এগুলা সিঙ্গেল স্কুপার। আপনার যদি কোনো গাওয়ার অর্ডার আসে, তখন আপনাকে এখান থেকে এটা মেশিনটা এভাবে বাইর করে আপনাকে এখান থেকে গাওয়া নিতে হবে। আপনার যদি গরম আসে, এখান থেকে গরম নিতে হবে, আর যদি ঠান্ডা আসে আপনাকে এখান থেকে ঠান্ডা নিতে হবে। ঠান্ডা পর আপনাকে এখান থেকে কী করতে হবে, গাওয়ার যে মেজারমেন্ট মেশিনটা, এটা ব্যবহার করে আপনাকে সঠিক নিতে হবে, সঠিকভাবে কাজটা করতে হবে। দেখেন এখানে আমি একটা ধারণা দিই। এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল স্কুপারের মেশিনটা। আমরা এটা খুলে ফেলি। সিঙ্গেল স্কুপার আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে দাঁত কিন্তু একটা আছে, ঠিক আছে? তো আপনাকে এইটার জন্য আপনাকে এই দুইটা ব্যবহার করতে হবে, এই দুইটা ব্যাস। এর বেশি আপনি এগুলো ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, ব্যবহার করতে পারেন, তবে আপনার গাওয়াটা আসলে মজা হবে না, ঠিক আছে? এগুলো এ বি সি ডি এভাবে ইউজ করা যায়। তারপর আপনাকে এই গাওয়ার মেশিনটা পুরোটা সেম এভাবে আপনাকে সবগুলো একই কাজ। এটা হচ্ছে আপনার সিঙ্গেল এসপ্রেসো, এটা ডাবল, এগুলো ডাবলভাবে ইউজ করা হয়, বা ডাবল মেশিন যে স্কুপার আছে ওইটার মাধ্যমে ইউজ করা হয়, ডাবল স্কুপার যাকে বলে। এইগুলো সব সেম, এগুলো সব সিঙ্গেল স্কুপার ব্যবহার করা হয়, এগুলো ডাবল স্কুপার ব্যবহার করা হয়, এগুলো সেম। আর এখানে দেখেন, এখানে আমি কালকে আপনাদের এই ভিডিওটা দেবো, কয়েকদিনের মধ্যে এই ভিডিওটা দেবো। সেটা হচ্ছে মেশিন কীভাবে ওয়াশ করে। আমি আপনাদের কালকে প্রতিদিন একটা করে এসপ্রেসো বা মিকাতো, কাপাচিনো, কোর্তাদো, ফ্ল্যাট হোয়াইট কীভাবে বানাতে হয় এই মেশিনের সাহায্যে প্রতিদিন একটা করে ইনশাল্লাহ দেবো। আর তার সাথে আমার কিছু জুস আছে যেগুলা সৌদিতে অনেক জনপ্রিয়, সেগুলো আমি ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। তো আসলে আশা করি মোটামুটি